ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আহাদ আবার আপনাদের মাঝে নিত্য নতুন প্রতিদিনের ন্যায় নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা আজকে আমি দেখাবো যে কিভাবে আমরা ইউটিউব থেকে কিংবা বিভিন্ন জায়গা থেকে আমাদের পছন্দের গানটি আমরা অডিও গান ডাউনলোড করতে পারবো। তো বন্ধু, আমরা অনেকে ইউটিউবে ভিডিও গান দেখি, কিন্তু এই গানটি আমরা অডিও করে ডাউনলোড করতে পারি না, কিন্তু ফোনে রিংটোন সেট করতে পারি না। তো বন্ধু, আজকে আমি দেখাবো যে কীভাবে আমরা এই ভিডিও রিংটোন, তো দেখুন আমি এখন ইউটিউবে সার্চ করবো বন্ধুরা। তো ইউটিউব থেকে একটি ভিডিও গান সিলেক্ট করে নেবো। তো বন্ধুরা, এই গানটি আমি অডিও রিংটোন হিসেবে আমি সেট করবো আমার ফোনে। তো কীভাবে এটি ডাউনলোড করতে আমি দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিও গানটি। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি গান, হাম তেরি মোহাব্বত মেইন। তো বন্ধুরা এই গানটি দেখতে পাচ্ছেন এটা ফুল একটি ভিডিও গান। তো বন্ধুরা আমি এই গানটি এখন এখান থেকে এই গানটি আমি কীভাবে ডাউনলোড করে আমি অডিও রিংটোন হিসেবে সেট করতে পারবো, এটি আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো এই জন্য আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশনটি সেট করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা এখন এর জন্য আমাদেরকে একটি কাজ করতে হবে বন্ধুরা। তো আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ বার অপশন। তো বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন যে সার্চ বার অপশনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সার্চ বার অপশনের উপর জাস্ট ক্লিক করে দেবেন। এখানে লিখে দেবেন যে আমি যে গানটি দেখলাম ওখানে দেখালাম আপনাদেরকে, হাম তেরি মোহাব্বত মেইন। তো বন্ধুরা এটা লেখার পর এরপর আপনাদের যে গানটি হবে সেই গানের নামটি জাস্ট লিখবেন। লেখার পর লিখবেন যে রিংটোন ডাউনলোড। তো বন্ধুরা আমি আবার বলে রাখি, আমি যে গানটি দেখলাম হাম তেরি মোহাব্বত মেইন। তো বন্ধুরা এই গানটি লেখার পর তো বন্ধুরা আরেকটি কিছু কথা অ্যাড করেছি, সেটি হচ্ছে যে রিংটোন ডাউনলোড। তো বন্ধুরা আপনারাও আপনাদের পছন্দের গানটির নাম লিখবেন। লেখানোর পর যে রিংটোন ডাউনলোড লিখে সার্চ করবেন। তো বন্ধুরা সার্চ করার পর দেখুন বন্ধুরা আমি এখন এইটা লিখে এখন সার্চ করবো। তো হাম তেরি মোহাব্বত মেইন রিংটোন ডাউনলোড। তো আপনারাও আপনাদের গানের শেষে রিংটোন ডাউনলোড দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারভিউ শো করবে। তো বন্ধুরা এরকম একটা ইন্টারভিউ শো করবে বন্ধুরা। এরকম একটা ইন্টারভিউ শো করলে এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই যে অপশনটি আছে, হাম তেরি মোহাব্বত মেইন রিংটোনস ডাউনলোড MOBCUP। তোমার যে অপশনটি আছে প্রথমেই যে ইয়াটা আছে, তো এইটার উপর জাস্ট এখন ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখুন আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এরকম একটা ইন্টারভিউ শো করবে। তোমরা দেখতে পাচ্ছেন যে আমি গানটি করলাম, সেই গানটি এখানে করতে বন্ধু। আপনারা যদি গানটি প্লে করে শুনতে চান তাহলে শুনতে পারবেন বন্ধুরা। এখানে প্লে করবেন, প্লে অপশন আছে, প্লে অপশনে ক্লিক করলে তো বন্ধুরা আপনারা গানটি শুনতে পারবেন। এখান থেকে এই গানটি শুনতে পারবেন। তো বন্ধুরা কীভাবে গানটি শুনতে পারেন, যে গানটি আপনারা যে গানটি চাচ্ছেন সেই গানটি কিনা। তো বন্ধুরা এখান থেকে এই প্লে বাটনের উপর ক্লিক করে আপনারা এই গানটি শুনতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখন আমি দেখাবো বন্ধুরা এই গানটি আমি কীভাবে অডিও ডাউনলোড করবো বন্ধুরা। ডাউনলোড করে রিংটোন সেট করবো। তো বন্ধুরা এই জন্য নিচে দেখতে পাবেন, ডান পাশে নিচে দেখতে পাবেন যে ডাউনলোডের উপর জাস্ট ক্লিক করে দেবে। তো বন্ধুরা ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম একটা ইন্টারফেস একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর বন্ধুরা নিচের দিকে আসবেন। তো স্ক্রল ডাউন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 3টি অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ রিংটোনস, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেট অ্যাজ রিংটোনস। এখানে দ্বিতীয়ত ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড এবং download.m4r ফর আইফোন। তো 3টে অপশন, একটা আছে সেট অ্যাজ রিংটোন। এখানে আপনারা যদি এই গানটি যদি করতে চান, আপনাদের ফোনে রিংটোন রাখতে চান, তাহলে আপনারা এই সেট অ্যাজ রিংটোন এর উপর আপনাদেরকে ক্লিক করে দিলে আপনাদের এটি রিংটোন হয়ে যাবে। আপনাদের ফোনে সিমে কী করবে, আপনাদের ফোনে গানটি রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা আমি এটা করতে চাইছি না, আমি এটা আমার মেমোরিতে নিয়ে রাখতে চাই, কারণ পরবর্তীতে আমি যদি আবার রাখতে পারি, ডাউনলোড রিংটোন হিসেবে সেট করে রাখতে পারি। তো বন্ধুরা এর জন্য আমার যেটি করতে হবে, এখানে মিডলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মাঝে দেখতে পাচ্ছেন যে download.mp3 ফর অ্যান্ড্রয়েড, এর উপর জাস্ট ক্লিক করে দেবো। এর উপর ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার নিচে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড অপশন। তো এই ডাউনলোডের উপর জাস্ট ক্লিক করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এটি ডাউনলোড হয়ে গেল। তো বন্ধুরা ডাউনলোড হওয়ার পর এখানে আপনারা যদি চান এখান থেকেই আপনারা প্লে করতে পারবেন, কিন্তু এখান থেকেই আপনারা এই যে আপনাদের রিংটোনটি প্লে করতে পারবেন, কিংবা আপনারা আপনাদের ফোনের
ফোনে এআই গিয়ে খুঁজতে পারবেন। তো বন্ধুরা আপনারা আপনাদের এসডি কার্ডের তো ফোন মেমোরির এসডি কার্ডের ভিতর গিয়ে যে ফোন মেমোরি থাকে বন্ধুরা, সেই ফোন মেমোরির ভিতর যাওয়ার পর এখানে ডাউনলোড যে অপশন থাকে সেই ডাউনলোডের অপশনের উপর এখানে ডাউনলোড যে অপশনটি থাকে বন্ধু ডাউনলোড অপশন ক্লিক করে আপনারা দেখতে পারেন যে আপনাদের রিংটোনটি কোথায় গিয়েছে। তো বন্ধুরা এই ডাউনলোডের ভিতর থাকে। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো যে বন্ধুরা এই গানটি এই গানটি আমি কীভাবে রিংটোন সেট করতে পারি। এই জন্য আমাদেরকে যেতে ফোন সেটিংসে। তো বন্ধুরা ফোন সেটিংসের উপর ক্লিক করার পর বন্ধু এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে রিংটোন নামে একটি অপশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটি অপশন। তো এই রিংটোনের উপর জাস্ট ক্লিক করে দিবেন। তো রিংটোনের উপর ক্লিক করে দেওয়ার পর বন্ধু এখানে দেখতে পাচ্ছেন দুইটি সিম আছে। তো বন্ধুরা আমার সিম 1 এবং সিম 2। তো বন্ধুরা আমি সিম 1-এ যদি গানটি সেট করতে চাই তো এই জন্য আমাকে সিম 1-এর উপর জাস্ট ক্লিক করে দিতে হবে। সিম 1-এর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে বন্ধুরা গানের লিস্ট আছে। তো বন্ধুরা রিংটোনের লিস্ট আছে। এই রিংটোনের লিস্ট একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর বন্ধু এখানে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড রিংটোন। তো বন্ধু অ্যাড দেওয়া আছে যে অ্যাডের উপর ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অনেকগুলো গানের আছে। তো আপনারা আপনাদের গানটি খুঁজে বের করবেন। তো বন্ধু দেখুন আমি আমার গানটি খুঁজতেছি যে গানটি ডাউনলোড করলাম। তো দেখতে পাচ্ছি আমি গানটি পেয়েছি হাম তেরি মহব্বত। তো বন্ধু এটা এখন এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ডান, এই ডানের উপর জাস্ট ক্লিক করে দেবো বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন যে আমার তো বন্ধু এখন সিম 2-তে দেখতে পাচ্ছেন আমার রিংটোন কোনটা দেওয়া আছে ওভার দ্য হরিজন। তো বন্ধুরা এটা এবং আমার সিম 1-এ দেখতে পাচ্ছেন হাম তেরি মহব্বত মেইন। তো বন্ধুরা আমার এই গানটি আমার ফোনে রিংটোন হিসেবে সেট করে দিলাম। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো? ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর এই আমার চ্যানেলে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। প্রতিদিনের ন্যায় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশিতে বেশি শেয়ার করে দিবেন।